আচ্ছা, কারোর যদি অ্যাডেনিয়াম গাছ থেকে থাকে তো একটু জানিও যে এই যে লম্বা ফলটা হয়েছে, এই ফলটা ঠিক মানে এর দানাটা কোথায় হবে বা এই ফলটা থেকে কবে দানা বেরাবে আমি তো বুঝতে পারছি না। কারণ এটা প্রায় 2 থেকে 3 মাস হয়ে গেছে এইটা আছে, এত বড়। আর ছোট ছিল, এখনও তো পুরো গাছ ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে ফলটা। কিন্তু এটার মধ্যে দানা আছে কি না আছে, এর মধ্যে কি জিনিসটা আছে সেটাই জানি না। তো এটা যদি কারোর থেকে থাকে তো একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন।